कोई ना कोई चाहिए हमें मन वाला, कोई ना कोई चाहिए हमें मन वाला। दिल लुट जाएंगे हम इस पल, प्यार में जाएंगे शाम सहल मेरे यार। कोई ना कोई चाहिए हमें मन वाला, कोई ना कोई चाहिए हमें मन वाला, हमें मन वाला, हमें मन वाला। ओदा আয়েগা লোক কি বলতো, যার বউ নেই তার মাথা ঠিক নেই, আর এখন ঠিক তার উল্টো, যার বউ আছে তার মাথা ঠিক নেই। দাদা এমন একটা মেয়ের সঙ্গে 5 বছর প্রেম করে আছি, যতবার মেয়েটা বিয়ে কথা বলি মেয়েটা আমার বলে আমার অল্প বয়স, এখন হাড় শক্ত হয়নি, এই বয়সে বিয়ে করলে নারী উল্টো পাল্টা হয়ে যাবে, আমি এখন বিয়ে করতে পারবো না। বিয়ের চিন্তা প্রতিদিন রাতে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি, আমি আমার ভালোবাসার চুম খাচ্ছি, আর ঘুম ভেঙে উঠে দেখি আমাদের বাড়ি একটা হুনো বিড়াল ছিল, সেই শালা আমার গাল চাটছে। তা মানুষের মাথা ঠিক থাকবে, বাইরে বেরোতে পারি না, যত বাইরে বেরো ইয়ংসার টোন মেরে মেরে বলবে, বলে কই রে ধর্মের সার কোথায় যাচ্ছি, আমার বিয়ে হতে দেরি হয়েছে বলে আমি নাকি ধর্মের সার। তা পাড়ার ছেলে জানে সার যদি পাড়া ছাড়া দেয় পাড়া কত লোকের উপকার হয়, এরা উপকারের কথা ভাববে না, সব অপকারের কথা ভাববে। ওইদিকে আমার ঠাকুরদা লেগেছে আমি একটা মেয়েদেরই তো বিয়ে করতে হবে, এদিকে আমি বলেছি আমি একটা মেয়ে প্রেম করছি সেই মেয়েটা আমি বিয়ে করছি। তবে আজ ঠাকুরদা বাড়ি আসুক একটা শিক্ষা দেবো, তবে আমি শুনবো রে। বিশাল যন্ত্র রে, তোর যদি গাড়ি ভাড়া না থাকে ওই মেয়ের চড়ে চলে যাবি, গাড়ি ভাড়া লাগবে। সারা মানুষ মেশিন ভ্যান চলে, টোটো গাড়ি চলে, কেউ জীবন কথা বলি শোনো, তুই মেয়ের ঠাকুমার সঙ্গে কথা দিয়েছো তোমার দায়িত্ব তুমি পালন করো, কিন্তু আমি মেয়েটা কথা দিয়েছি ওই দায়িত্ব আমি পালন করবো। একাধিক কথাবার্তা বলি কেন, তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছিস হ্যাঁ ওই মেয়ের একটা বার জিজ্ঞেস করে দেখ, 4-5 লাইন আছে। এই সে মেয়ে দয়া শরীর কারণ না করে, তুমি গেলে তোমারও না করবে। দেখো তোমার দায়িত্ব তুমি পালন করো, আমার দায়িত্ব পালন করে দেখি। আমার কথা একটা, আমার বাবা একটা, মেয়ের ঠাকুমার সঙ্গে কথা দিয়েছি ওই মেয়ের বিয়ে হবেই হবে। ওই মেয়ে আছে তোমাদের পাশে, মেয়ে নেই যদি মেয়ে থাকে তার বিয়ের কথা বলো সেই মেয়ে তোমার সামনে বলবে আমি কচি আমি কচি, আর স্কুলে আবার যে কোনো ছেলে হাত ধরে পালা। তবে আমার নাতনি এমন ভাবে মানুষ করেছি, শুধু বিয়ের কথা বলবো আসবে এক্ষুনি রাজি হো। দিদিমা আমার মুঙ্গুলি, আমার দিদিমা, ও বৌদি পরিচয়টা করাই, আমার নাম শুকুলি আর আমার নাতনির নাম মুঙ্গুলি। এই দেখ কি বলিস, তো বিয়ে ঠিক করেছি। আচ্ছা, এই দেখ শিক্ষিত ছেলে, কলকাতায় বাড়ি, চাকরি করে, দুতলা পাকা বাড়ি আছে, তোর বিয়ে দেবো কি বলছিস বল। কি হয়েছে, তুমি আমার বিয়ে ঠিক করেছো আমার কাছে একবার বলবে না? না তোমার মন যাবে তোমার বিয়ে করতে হবে, যাতে তুমি বিয়ে দেয় সব বিয়ে তো তুমি নিজেই করো। ও ভগবান, আমি বলি লোকের মাল পেকে গেছে তো আমার মাল পেকে গেছে রে, এ তো ভালো পাকা পেকে গেছে, পেকে পড়ে যাবে 2 দিন পরে রে। এক কথা বলি শোন, আমি তোর দিদিমা, তোর বিয়ে ঠিক আমি করেছি, এসে যেন দেখি বিয়ের সাজে তুই রে। ও দিদিমা দিদিমা, ও দিদি ভালো লাগে না, আমার দিদিমার দেখা ছিল আমার বিয়ে করতে হবে। একটা কথা বলি শোনো দিদিমা, তোমার নাম যেমন শুকুলি আমিও তোমার নাম নিই, আমার নামও মঙ্গুলি, আমি ওই তোমার দেখা ছেলে বিয়ে করবো না তো, আমি যাকে ভালোবাসি না তার কাছে ফোনটা করব। হ্যালো কে রাহুল, হ্যাঁ তুমি শুনতে পাচ্ছ? আরে বাবা আমি মঙ্গুলি বলছি, কি হয়েছে জানো তো, দিদিমা তো আজকে আমার বিয়ে ঠিক করেছে। কি হয়েছে, তুমি আসছো তো, ঠিক আছে তাড়াতাড়ি এসো আমি সেজে রেডি হচ্ছি। তোরা সাগা বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে, ও মা উলুধ্বনি দে, নতুন বর এসে, নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। মেয়ের বাড়িতে কেউ নেই, নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। সেজে বুঝে বসি আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে। ও শুকুলি
মেয়ের বাবারা তো পাগি বুঝেছে রে, নতুন বরে এলো বাড়িতে, অসুখ বলি নতুন বরে এলো বাড়িতে। শাগ বাজা সানাই বাজা, শাগ বাজা সানাই বাজা, অসুখ বলি বললাম শালিক পাখি বুঝে নতুন বরে এলো বাড়িতে, অসুখ বলি নতুন বরে এলো বাড়িতে, অসুখ বলি নতুন বরে এলো বাড়িতে। হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরে হেকা দিকে চলে গেলি, এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতিস ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতো। আচ্ছা দিদি, তোমরা বলো, যদি তোর স্কুলে প্রেম থাকলো তুই তো আর বলতে পারতিস, হ্যাঁ? এবার তুই পাইলে চলে গেলি, আর এবারে ইয়ং ছেলে আর আমি বুড়ো ঠাকমা, কোথায় কি করে নাকি। হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেকা দিকে চলে গেলি, হ্যাঁ? এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, তবে ইয়ং বেলা বহুত খেলা করিস, বুড়ো বাজে একটা খেলা দেখিস যা চলে যাবো। না আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা করে দিস, সেই বয়সে আমিও একটা খেলা করে দেখি। হ্যালো ডার্লিং। ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো প্রিয় তো বাবু। হ্যালো, কি মধুর গলা গো। হ্যাঁ বলছিলাম, তুমি নতুন আমিও নতুন। হ্যাঁ হ্যাঁ, নতুন তো একটু ভয় হবে। আচ্ছা আচ্ছা, পরে পরে আবার ঠিক ম্যানেজ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বলছিলাম ধীরে ধীরে আগিয়ে এসো, হ্যাঁ, আর আমি ধীরে ধীরে চলে যাচ্ছি। আরে বাবা, আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন নতুন, তুমি আগে আসবে আমি আগে যাব, আজকে দুপা আছে কালকে চার পা হবে, যা হবে সেটা পরে দেখ। আমার মনে রাখো উন জলে দি। ও বাবা, ইয়ে বুড়ো মালটা ইয়ে কেন জান, মনে রাখো উন জলে দি, জলে দেখুন তোমারে দেখি ধৈর্য ধরে বাধাইয়ার মানে হেমন্ত বাবু ঠেলো যাচ্ছি, হেমন্ত বাবু ঠেলো যাচ্ছি। মনে রাখুন জলে দেখুন, মনে রাখুন জলে দেখুন তোমারে ধৈর্য ধরে বাধাইয়ার মানে হেমন্ত বাবু ঠেলো যাচ্ছি, আরে হেমন্ত বাবু ঠেলো যাচ্ছি, হেমন্ত বাবু। কি ব্যাপার তুমি, কি ব্যাপার তুমি? ও সর্বনাশ, আর আমি ভেবেছি তোমার নাতি, আর আমি ভেবেছি তোমার নাতনি। আচ্ছা ডেংরা লোক, জীবন উড়ে গেছিল, আমি ভাবলাম তোমার নাতি আর আমি বুড়ো ঠাকমা, কোথায় কি করে না কি রে। ভয় তোমার কি লেগেছে? ভয় তো আমার লেগেছে। কোথায় ভয় লেগেছে? হ্যাঁ বুকের ভিতরে মেশিন চলছে। হ্যাঁ ওই দেখি হাতে, দেখি কোথায় হাত দিচ্ছ, ঘাট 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 ঘাট। আরে তোমার একটু হাতে দেখি, ঘাট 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 ঘাট। আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে? তোমার ভয় লেগেছে, আমার ভয় লেগেছে? হ্যাঁ, তুমি যেখানে হাত দো আমি সেখানে হাত দো। এ বাবা, তুমি আমার চেনো না, মানে আমি তোমার যেখানে হাত দো তুমি সেখানে হাত দেবে? হ্যাঁ বিরাট কাল কে তো রে, সব বড় ওড়া কোথা কাল। তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়। আজকে আমার যা ভয় লেগেছে, হ্যাঁ এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়। আমফান ঝড়ে এখানকার লোকের থেকে তোমার বেশি ক্ষতি হয়েছে। এখানে কি ক্ষতিটা হয়েছে? তোমার তোমার কি হয়েছে? ক্ষতি তো আমাদের হয়েছে। আম বলে কি আছে? ঝড়ে তো তোমার টিপ খুলে গেছে। হ্যাঁ কি আছে? ঝড়ে তো টিপ খুলে গেছে তো। হ্যাঁ আমার যাবে যাবে বাবা, ঝড় আমাদের বিরাট ঝড় হয়েছে। তোমার কি আছে? আমফান ঝড়ে এখানে কি ক্ষতিটা হয়েছে? তোমার কি হয়েছে? বিরাট ঝড়, শুনি না, আমাদের ঢালাই রাস্তা গুটি এক জায়গা হয়েছে। আমি গেলাম জল নেবে, ওরা কোথা ঠেলে গার উপর উঠেছে, ওরা কথা ও যেন আমার স্বামী হয় রে, এক চলে দাঁত ফেলে দেবো একদম বানর কোথাকার। তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সঙ্গে। হ্যাঁ আয়লা ঝড়ে কি? আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে। তোমার ব্যক্তিগত ক্ষতি? বুকে হাতে কথা বলিনি, এক চড়ে দাঁত ফেলে দেবো, ওটা করিনি। দেখাচ্ছি কি? ও মার পড়বে, ওখানটা অন্য জিনিস আছে, এক চড়ে দাঁত ফেলে দেবো। তুমি এখানে হাত দিলে আমি দেবো, তুমি দিতে পারবে না। তবে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে। তোমার কি ক্ষতি? ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবন। তোমার ব্যক্তিগত খুব বড় ক্ষতি? সে বিরাট বিরাট বিরাট। না না, কি ক্ষতি হয়েছে? বিরাট বিরাট বিরাট। আরে বাবা কি ক্ষতিটা? আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে। খুব বড় ঝড় রে। আমি বলি এই ব্লাউজ কি করে ঘরে আনি? এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওখানকার পুলিশ দিয়ে ব্লাউজ ঘরে আনি। পুলিশ ব্লাউজ খুঁজছে? পুলিশ ব্লাউজ খুঁজছে? পুলিশ অন্য ডিউটি করে না? না ব্লাউজ খোঁজা ডিউটি।
পুলিশ সব চাপে পড়ে যাবে, মরে আছে তো। তা যেই ব্লাউজটা খুঁজে ঘরে এনেছে, চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে তাহলে মনে এক বছর কাঁদা হয়নি না, ওরা নিয়ে গিয়ে গর্ত খুলে পাকে পুঁতে রেখেছে। তাহলে খুব দামি ব্লাউজ ছিল, অনেক টাকা, অনেক টাকা, কত নেই, 5-6 টাকা নেই, অনেক টাকা, অনেক টাকা। সে কি ব্লাউজ, অনেক মাত্র 20 টাকা। খুব চিরিংবাজ মিয়া। না না না, তবে এটা তো বলি গল্প অনেক হয়ে গেল, বলো। তা তুমি সেজে চলে এসছো, তোমার নাতি কই? নাতি আসছে লগ্ন চলে যাচ্ছে, নাতি কই? এর বাবা নাতি আসছে না লগ্নে আছে, নাতি কই? বলো কি হয়েছে? আমার নাতি কোথায় প্রেম করেছে, সেই মেয়ে পাইলে চলে। ও ভগবান, আমার নাতনি। তোমার নাতনি কোথায়? ওরা বলবো কিছু মনে করবে না, মনে করে কি হবে? ও দাদা রে, আমার নাতনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে, তার নে পাইলে চলে। ঠিক আছে, ঠিক তো হবে, ঠিক আছে। এবারে মানুষ বসে আছে, ওরা বিয়ে খাবে, খাওয়া দাওয়া যাবে, বিয়ে দেখবে। তাহলে যার বিয়ে হবে সে ছেলে কই আর মেয়ে কই? বিয়ে হবে। কার বিয়ে হবে? তোমার আর আমার হবে? না, আমার বিয়ে করে করে ভাল লাগে না। তোমার কটা বিয়ে হয়? এর আগে দুটো হয়েছিল। বর আছে? কোথায় সব? উপরে উঠে গেছে। উপরে গেল কি? ওই তো একজন আর কুপিয়ে মেরেছি। জয় নিতাই। হরি বল, হরি বল। একজন আর জলে চুইতে মেরেছি। মা বাঁচাও মা। মনে আর তোমার কি করি বলো? তোমার পায়ে ধরেছি, অন্যদিন আগে বাড়ি যাচ্ছে। তোমার মারবো না, তুমি আমার ভালোবাসা, তুমি মান মাথা আছে, তোমার মারবো, তোমার মারবো না, হালকা করে মুন্ডু কেটে নেবো। আমি বাড়ি না না না, ভয় পাবো না, মারবো না, গায়ে তো কিছু কিচ্ছু নেই, বডি ফেলে করলে 250 হবে। এর পরে তুই কি করবি? আমি মরে যাবি। কে মরে যাবে? তুই খাটবি না? ওর মা ছাতু খাচ্ছে এক গ্লাস করে। আচ্ছা হোক, ভালো। তো একটা কথা বলি, বিয়ে যখন হবে সত্য জানা দরকার। তুই বলো তোমার বাড়ি বউ আছে? আমার বউ? হ্যাঁ আমার বউ তো। হ্যাঁ আমার বউ নেই। বাহ, তোমার তো হেভি দেখতে গো। আর দেখতে খারাপ? হেভি হেভি হেভি। ই মিটু নিয়ে ছিল অনেক, একদম পুরো বানর। ঠিক নয়। তা বুঝলাম, তোমার বউ কোথায়? কে আমার বউ? হ্যাঁ আমার বউ তো নেই। বিয়ে করেনি? বিয়ে করেছিলাম, বউ নেই, বউ বউ কলকাতা। ও তা তোমার ছেলে বলে নেই? হ্যাঁ দুটো ছেলে আছে। কি নাম? কি? ধুনুচি আর কেচা। ধুনুচি আর কেচা? অল পশ্চিমবঙ্গে নাম নেই। আর বাবার জীবন আমি শুনিনি। তা তুমি কলকাতা যাও না কেন? কলকাতা যাই না গো। দেড় বাবা, তোমার বউ থাকে, তুমি যাও না কেন? কলকাতা যাই না গো। আরে বাবা যাও না কেন? ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে নিয়ে। তোমার সেইটা কেটে নিয়েছে? মেন জিনিস কেটে নিয়ে। তোমার সেইটা কেটে নে? কোনটা কেটে নিয়েছে? আর বুড়া বুড়ি কেটে নিয়েছে? কথাটা শুনে বুঝে তারা বলবে। তা তুমি তো বলবে যে আমার পার বুড়া উল্কে রয়েছে। একটা কথা বারে বারে রিপিট করছো, কথাটা শুনে বুঝে বলো। আর বলে আমার সে বলতে টাইম দিতে হবে তো। আর বোঝার ভুল হয়েছে, বিয়ে দেবো আমার দেরি করলাম। দেখো বুড়ো বয়সে বিয়ে, মানুষ দেখলে নিন্দা করবে। হ্যাঁ লোক জানে না, আগে বিয়ে করে পালিয়ে চলে যাবো গাড়ি ডেকে। কি বলেছ? টাকা পাওয়া নেই, বড় গাড়ি থাকার দরকার। হ্যাঁ যাবো টুকরে টোটো ধরে না চলে। ওরে মুঙ্গলি তোর বিয়ে করতে হবে, এই আসর আজকে আমি বিয়ে করে মানে রাখবো। উঠালে যাওয়া তুঝে মে ডলি মে দেখে দিলে জানি রাখিয়া তোমারে তুমকো মুঝে প্যার হে প্যার হে প্যার হে তুমকো মুঝে প্যার হে প্যার হে বাবা মেয়ে তো পুরো রেডি হয়ে আছে রে। সালা 5 বছর প্রেম করে আছি দাদা, একবারও চান্স পাইনি। আরে চান্স পেয়েছি, একটা খেলা খেলবো, মরে যাই যাব, মরণ কামর মারবো, তা আবার যাওয়া হয় হবে। কিন্তু আমারটা তো হালকা মতো ছিল, হঠাৎ কুদো মতো হলো। কি ব্যাপার, গোলার কণ্ঠে সব চেঞ্জ হয়ে গেল কেন বলো দেখি? তবে কি বুড়ো আসেনি, বুড়ো নাতির বাড়ি ও ভাই। ওই দা 5 বছর প্রেম করে আছি, কি লজ্জা পায় দা নেকু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে, আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে কে? ও বাবা, ও মাল আগে থেকে ছকে নেছে, আমার মেরে ফেলে দে ভাই। বলে শালা বড় মেয়ে, আমার বাবার ডাকবো নাকি বলতে? দেখো তুমি এক পা এগিয়ে, দু পা এগিয়ে যাও, মাঝখানে তো জলের খেলা হবে না, গিয়েছো? যা হবে আমি কি করে যাবে, সে পুরো চলে গেছে, পুরো নাতি চলে গেছে, আমিও পালিয়ে তো। এই শালা কাঠ বিড়ালি এখান কে? দাদু পারে কি নাতি পারে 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 দাদু পারে কি না
শালা পুনা চাল ভাতে বারে হাঁড়ি বেঁধে পাক দিয়ে সিন্নি বানাবো, জায়গা খালি করে বিয়ে করবো। দেখো না জামাই, বিয়ে যখন তোমরা করে, বিয়েটা আমাদের করতে দাও। ঘাটের মোড়া বিয়ের পেরে বসেছে, যৌবনের যে নতুন রঙ এসেছে। ওই দেখ শালা স্টাইল মারতে পুজানো অমিতাভ বচ্চন, মিঠুন যৌবনে নতুন রঙ লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালার মাও যৌবন কালো করে ফেলে পড়ো। ওরকম ফিচকিরি তিন চারটা বাড়ি ঘোরা, হ্যাঁ সে এরকম মোটার এত বড় শালা দন্যে হাম্বর, দুবার শুধু ফ্যাস ফ্যাস করে মারবো বাবা রে, বাচ্চা ছেলে ধুয়ে চলে। ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, যৌবনে যে নতুন রঙ লেগেছে, যৌবনে যে নতুন রঙ লেগেছে, ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এই ঘাটের মোড়া বিয়ের পিড়ি। ওই দেখ শালা বুঝুন নাচতে যাই দেয়, একটা কথা বল শুন, দিদিমা শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর, শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মোদার, নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু, এ নলকূপে বালি জমছে বলছে, ও জানে না বাচ্চা ছেলে, বুঝলি তো তুই জানি না, ডেলিভারি লোটে ফেলে এমন পেশা দেবো, হ্যাঁ জল হলল হলল করে উঠে ধুয়ে চলে যাবে। এই দাঁড়ায় নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় মাদি, যত পেশা না পাম্প করবি নাট কেটে যাবে, জল উঠবে না। রেশেল ঘোড়া কখনো কি থাকতে চাইবো, নৌকা যত হোক না বড় গিলে খাবে বল, আমি গিলবো নি, আমি গিলবো, কোন নট টাইটনি যা দেখেছি, দেখেছি তোর বল মাছ ওই যা দেখলে মুখ ঘুরি না চলে আসবে, বল মাছ দেখায় এখন জলের মধ্যে ডুবে আছে, শেওলা তদা ছেড়ে ব্রাশ করে দিচ্ছে, শুকিয়ে যা তুই বলি বিয়ে করবো না, বিয়ে করবো না বলে ফরকে চলে গেলি, তুই বুঝতে পারি যে মেয়েটা প্রেম করেছে এই তো সেই মঙ্গলে, ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে, ও সতীনের পেটে সতী, তুই বলে আমার স্কুলে লাইন আছে বলে পালিয়ে চলে গেলি, আবার কেন ফিরালি? ও দিদিমা, আমি যে ছেলেটাকে ভালোবাসি না এই তো সেই ছেলে, ও ভগবান এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম, এই কি মেরে ওর মানে কি আর ও নেকি, ওর মানে কি আর ও নেকি, তুমিও নেকি, আমি নেকি নয় এরা আমার নেকি সাজিয়েছে, দেখো না জামাই যা ভুল করছো সব তুমি, ভুলটা আমাদের, ভুলটা তোমাদের, বর্তমান জীবনে একটা বাবা মারা সন্তান জন্ম দেয়, সন্তানটা বড় হয়, বাবা মা বাবা মার দায়িত্ব, বাবারা প্যান্ট কিনে বলবো প্যান্টও পড়তে হবে, মায়েরা জামা কিনে বলবো জামাটা তো গায়ে দিতে হবে, কিন্তু একবার বাবা মা সেই ছেড়ার জিজ্ঞাসা করে দেখে না জামা প্যান্টটা পছন্দ হয়েছে কিনা, ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করেছো, তুমি আগে থেকে দুজন দুজনকে দেখে রাখলে, তুমি আগে থেকে পরস্পর দেখাতে তাই ভুলটা হতো না, এই তিন জামা দেখতেই হতো। ডেংরা জ্ঞান দেবে এই রে গেল, হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ একটা কথা বলি দিদি ভাই, দিনের যা পরিস্থিতি ছেলে মেয়ের কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে না তো বুড়ো বয়সে ঠ্যাং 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 মাল চলে যাচ্ছি, সে তো মাল সব ফিরে এসছে, যদি বেঁচে থাকি পরের জন্মে দেখা করবে, কার বিলাই চড়ি বাকি চলে গেছে পালাই। একটা কথা বলি ভাই, বল বাঘের মুখ থেকে আহার কেড়ে না হলো, বাবা বা তোর ভালো হবে না ভাই, কেন তবে এমন অভিশাপ দিয়ে যাবো, তোদের বয়স সারা জীবন বাচ্চা হবে না, কোনোদিন যদি বাড়ির আশেপাশে দুজনে দেখি রে চেলা কার দিয়ে ঠেও, শালা কাঞ্চন মল্লিক বিয়ে করতে পারে বলে রেগে গেছে, ছোট্টটা বুঝ ছোট্টটা কারণ, আর দিনে পরিবারের মানুষ সব কিছু শেষ হয়ে যাচ্ছে, তোর বাবা বাজি মেয়ে বিয়ে করে দিয়ে বিয়ে করতে শিকার হওনি, তবে একটা দুর্ঘটনা পরে দুটো মনে এক হয়ে গেছে, তোমার আমরা একটাই কথা বলবো, যেভাবে পাঁচটা বছর ভালোবেসে এসছো ঠিক সেইভাবে আমাকে ভালোবাসবে, পৃথিবী আমার দুঃখ নেই তোমাকে আমাকে স্পর্শ করতে পারবে, আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি, তাই পৃথিবীর যতই ঝড় আসুক না কেন সেই ঝড় আমি বুকু পেতেই না, আপনা বানানে কি কসম আই হ্যায় আই হ্যায় আই হ্যায় আই হ্যায়
है।